আমি আবারও হাজির হয়েছি মাছের একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে সবজি মাছের রেসিপি। তো যারা একদমই নতুন মাছের রেসিপি করতে পারো না, তাদের জন্য খুবই সহজভাবে এই রেসিপিটি করা। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি প্রথমে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। একদমই লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি ফুলকপি আলু মূলা কেটে নিয়েছি। তো আমি একটা মূলো দিয়েছি আর কয়েকটা ফুলকপির ফুল দিয়েছি। দিয়ে এখন একটু জল ঢেলে নেব, একটু ভাপিয়ে বা সিদ্ধ করে জলটা ছেঁকে নেব। দেখো আমি একটু বড় বড়ভাবে এই ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। দারুণ লাগে এই ফুলকপি মাছ দিয়ে। নমস্কার বন্ধুরা, গৌরি রেসিপি অ্যান্ড ব্লগ চ্যানেলে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি কাঁচা লঙ্কা আদা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর ফুলকপি আলু আর মূলোটাকে একটু ভেজে নেব। নুন দিয়ে দিলাম, নুন হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে একটু সিদ্ধ হয়ে যাওয়া মতো ভেজে নেব। আমি শুধুমাত্র মূলো আর ফুলকপির গন্ধটা চলে যাওয়ার জন্য সিদ্ধ জলটা ফেলেছিলাম। তো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে, এখন নামিয়ে নেব। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে আবারও তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম গোটা জিরে আর একটা তেজপাতা টুকরো করে। তো বন্ধুরা, তোমরা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমি সবজিতে তেল কম ইউজ করে আগেই বলে দিচ্ছি। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। আমার বারণ আছে সবজিতে তেল কম খাওয়া, তাই আমি সবজিতে তেলটা কম ব্যবহার করি। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই একটু শুধু কালারের জন্যই লাল লঙ্কার গুঁড়োটা দেওয়া। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। তো সবগুলো গুঁড়ো মশলা দিয়ে এখন ভালোভাবে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এতক্ষণ আমার লাইটে একটু ডিস্টার্ব হচ্ছিল, এখন ঠিক হয়ে গেছে। আশা করি তোমরা এটা মানিয়ে নেবে। তো কষানো হয়ে গেছে। এখন ফুলকপি আলু যেটা ভেজে রেখেছি ওইটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে একদমই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না ফুলগুলো ভেঙে যাবে। তো দিয়ে দিলাম লবণ। তো পরিমাণ মতোই লবণ দেব, যেহেতু আমি আগেও ফুলকপি ভাজার সময় লবণ দিয়েছি। তো অনেকটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই পরিমাণ মতোই ঝোলটা দিয়েছি। তো দেখো সবজিটা ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দেব। একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম আমি। মাছটা দেওয়ার পর নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আবারও। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পর নামিয়ে নেব।
একদমই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সবগুলো সবজি। এখন উপর থেকে আমি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো তোমরা চাইলে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারো। তো আমার সবজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম, রেডি হয়ে গেছে সবজি মাছের ঝোল। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আজ এই পর্যন্ত, টাটা।